শখের বসে সুখের আশায় একটা পাখিকে পোষ মানিয়েছিলাম। ডানায় গিট দেয়নি রাগ করবে বলে, খাঁচায় বন্দি করিনি অভিমান করবে বলে। বিশ্বাস করে খোলা আকাশে উঠতে দিয়েছি, খোঁজ নিয়ে দেখি পাখি আজ বাসা বেঁধেছে অন্যের গাছের ডালে। জানি না বাঁধন ছেঁড়া পাখি কখনো ফিরবে কিনা, তবুও আমি আজও অপেক্ষার প্রহরে চোখ ভিজাই, আকাশের পানে তাকিয়ে রই, পাখি ফিরবে এই আশায়। নিজের সুখের জন্য অন্য আরেকজনের জীবন নষ্ট করলে, যদিও জানো তুমি এই জীবনটা ক্ষণস্থায়ী। আমি তোমাকে ভাবলাম মায়াবতী, আসলে তুমি একটা ছলনাময়ী। ভালোবাসার সম্পর্কের শত্রু হলো পরিবার, যে পরিবার না মানলে দুইজনে দুই হাত ধরে পালানোর কথা ছিল। আফসোস এই পরিবারের কাছেই তোমাকে হার মানতে হলো। তবে তুমি পরিবারের জন্য সাধারণ একটা মানুষকে হারাওনি, বরং তুমি এক টুকরো হৃদয়কে হারিয়েছ, যে হৃদয়ে শুধু তোমার নামটাই লেখা ছিল, যার ভালোবাসাটা ছিল তোমার প্রতি সমুদ্রের মতোই বিশাল। আফসোস এই ভালোবাসাটাকেও তুমি মনে রাখবে না। সময়ের ব্যবধানে এই ভালোবাসাটাকেও তুমি একদিন ভুলে যাবে, সেটা আজ না হয় কাল। তবে তোমাকে শেষবারের মতো অনুরোধ করব, কোনো এক স্টেশনের ভিড়ে চার রাস্তার মোড়ে অপরিচিত হয়ে শেষবারের মতো দেখা দিও আমায়। কথা দিচ্ছি কাছে আসবো না, পরিচয় দেব না, দূর থেকে দুই নয়ন ভরে দেখে নেব তোমায়। প্রকাশ করেছিলাম মনের কথা, তুমি দুঃখ দিলে অযথা। তবে আমি তোমাকে মনে রাখবো, কারণ তুমি আমার চোখের ভাষা, তুমি আমার সুখের নেশা। এই জীবনে তুমি আমার শেষ ভালোবাসা, প্রিয় দীপান্বিতা। একটা সময় অনেক আপন ছিলাম, আজ হয়েছি পর। আছে শুধু স্মৃতি, তুমি সেই স্মৃতির কারিগর। এখন অপ্রিয়, প্রিয়জন ছিলাম আগে, তুমি আমার না, তবে তোমাকে নিয়েই ভাবতে ভালো লাগে। আমি